আজকে আমরা এসএফআই টিএসইউ রাজপথে নামছি সরকারি শিক্ষা বাঁচানোর দাবি নিয়ে আমরা লক্ষ্য করছি এই রাজ্যের বিজেপি আইপিএফটি জোট সরকার প্রতিষ্ঠিত হবার পর রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বেসরকারিকরণের মাধ্যমে বাণিজ্যিকীকরণের রাস্তা এরা সুগম করতে চাইছে স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে সর্বত্র শিক্ষক সংকট তৈরি হয়েছে আমরা বারবার দাবি করেছি পর্যাপ্ত সংখ্যায় শিক্ষক নিয়োগ করতে হবে কিন্তু আমাদের রাজ্য সরকার বধির আমাদের রাজ্যের বিভিন্ন স্কুল কলেজে বিশ্ববিদ্যালয়ে লাগামহীন ফি বৃদ্ধি ঘটছে ছাত্রছাত্রীদের উপর অভিভাবক অভিভাবিকাদের উপর মাত্রাতিরিক্ত চাপ তৈরি করা হচ্ছে তার সঙ্গে বৈষম্যমূলক শিক্ষা নীতি এই রাজ্যের সরকার চালু করার চেষ্টা করছে এই রাজ্যের মধ্যে বিদ্যা জ্যোতির নাম করে এই রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে একদিক দিয়ে দুভাগে বিভক্ত করার চেষ্টা হয়েছে অন্যদিকে বিদ্যা জ্যোতি স্কুলে পাঠরত ছাত্রছাত্রীদের তাদের উপর পীর বোঝা চাপানো হচ্ছে তাদের পড়াশোনার মাধ্যম কি হবে সেই নিয়েও সংকট তৈরি হচ্ছে এই রকম জটিল এবং কঠিন পরিস্থিতির মধ্যে যখন আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ঠেলে দেওয়া হচ্ছে গণশিক্ষা ব্যবস্থার পরিকাঠামো যখন ভেঙে চুরমার করে দেওয়ার চেষ্টা চলছে তখন প্রতিনিয়ত এসএফআই টিএসইউ রাজপথে দাঁড়িয়ে লড়াই করছে আজকে আমরা ফের একবার রাস্তায় নামছি আমরা শিক্ষা ভবনে যাব আমরা আবার দাবি করব সরকারি শিক্ষা বাঁচাতে সরকার ভূমিকা পালন করো সরকারি শিক্ষাকে ধ্বংসের যে চেষ্টা এই রাজ্যের বিজেপি সরকার করছে কেন্দ্রের সরকারের অনুসারী হিসেবে এই রাজ্যের সরকার যেভাবে গণশিক্ষার সলিল সমাধি রচনা করতে চাইছে তার বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনের আমরা সূচনা করতে চাই আজকে আমরা ছাত্ররা পথে নামছি উৎসবের পর আরো বৃহত্তর অংশের মানুষকে সাথে নিয়ে শিক্ষক অভিভাবকদের যুক্ত করে আরো বড় লড়াইয়ের জন্য আমরা প্রস্তুতি নেব আমরা হুঁশিয়ার করে দিতে চাই এই রাজ্যের সরকারকে যারা ভাবছে যে শিক্ষা ব্যবস্থাকে এরাস্ত করে ছুঁড়ে ফেলে দেবে সরকারি শিক্ষা ব্যবস্থা বলে রাজ্যের মধ্যে কিছু থাকবে না টাকা যার শিক্ষা তার এই নীতির দ্বারা শিক্ষা ব্যবস্থা পরিচালনা করবে যতক্ষণ পর্যন্ত এসএফআই টিএসইউ এই রাজ্যের মধ্যে আছে ততক্ষণ পর্যন্ত এর বিরুদ্ধে লড়াই চলবে এর বিরুদ্ধে সংগ্রাম চলবে সেই সংগ্রামের আরো বড় প্রস্তুতি নেবার জন্যেই আমরা রাজপথে নামছি আমরা শাসকের কানে বধির শাসকের কানের মধ্যে জল ঢোকাবার জন্যে আজকে রাজপথে লড়াইয়ে নেমেছি।